যাত্রায় কুমির ঠকে গেল। কুমিরের খুব রাগ হলো। সে আবার শিয়ালের সাথে দেখা করলো এবং বলল, চলো আমরা আবার চাষ করি, তবে এবার কিন্তু আমি মাটির নিচের অংশটা নেব। শিয়াল তার কথা শুনে মনে মনে হাসলো। সে বলল, এখন তো ধানের সিজন আর দামও ভালো পাওয়া যাচ্ছে, চলো ভাই এবার আমরা ধান চাষ করি। এরপর কুমির আর শিয়াল মিলে ধানের বীজ বপন করলো। দেখতে দেখতে ধানের গাছগুলো বড় হয়ে গেল এবং এক সময় ধান পেকে গেল। কথা মতো শিয়াল ধানের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল এবং গোড়াগুলো জমিতে রেখে গেল। কুমির যখন মাটি থেকে ধানের নিচের অংশগুলো টেনে টেনে তুলল, তখন দেখল সেখানে কিছুই নেই। সে আবারও চালাক শিয়ালের কাছে ঠকে গেল এবং সে রাগান্বিত হয়ে গেল। শিয়ালকে ঠকানোর জন্য সে আবারও চাষাবাদের মনস্থির করল। কি খবর কুমির ভাই, দিনকাল কেমন যাচ্ছে? এই তো চলছে, তা তোমার চাষবাসের খবর কি? এই তো কয়েকদিনের মধ্যেই নতুন ফসল লাগাবো। আমাকেও সাথে নাও। ঠিক আছে, তুমি সাথে থাকলে তো ভালোই হয়। এবার কিন্তু আমি উপরেরটাও নেব, নিচেরটাও নেব, তোমাকে মাঠের অংশটাই নিতে হবে। এর সাথে রাজি থাকলে তবেই আমি তোমার সাথে চাষবাস করব। এই কথা শুনে শিয়াল মুচকি হাসল এবং বলল, হ্যাঁ সেটা ঠিক আছে, তো এখন তো আখের সময়, চলো আমরা আখ চাষ করি। শিয়াল ও কুমির মিলে যথারীতি আখের চাষ করল এবং একটা সময় গাছগুলো বড় হয়ে গেল। একদিন সকালে কুমির ও শিয়াল সেখানে উপস্থিত হল। শিয়ালের জন্য আখের মাঝখানের অংশটুকু রেখে কুমির উপরের ও নিচের অংশগুলো কেটে বোঝা বেঁধে নিয়ে চলে গেল। নদীর ধারে নিয়ে গিয়ে কুমির যখন আখের আগাগুলো চিবুতে থাকলো, তখন দেখল সেগুলোর স্বাদ নোনতা আর নিচের অংশগুলো খাবার যোগ্য নয়। তখন সে ফিরে গেল শিয়াল কি করছে সেটা দেখার জন্য এবং গিয়ে দেখল মিষ্টি আখগুলো শিয়াল খুব মজা করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এতক্ষণে কুমির তার নিজের ভুল বুঝতে পারল। প্রথমবার ঠকার পরেই যদি সে শিয়ালের সাথে আর চাষবাস না করত, তাহলে পরের দুবার তাকে আর ঠকতে হতো না। এরপর কুমির আর কোনোদিন চালাক শিয়ালের সাথে কোনো কাজ করেনি। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা এই শিখলাম যে কেউ যখন একবার ঠকায়, তখন দ্বিতীয়বার তাকে আর বিশ্বাস করতে নেই এবং তার সাথে আর কোনো কাজ করতে নেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের চালাক শিয়াল ও বোকা কুমিরের গল্প। এরকম আরো সুন্দর সুন্দর গল্প দেখতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি অন রেখো। ধন্যবাদ।